ফের দুর্যোগপূর্ণ আবহাওয়া ইসলামপুরে শুরু হয়েছে শিলাবৃষ্টি। এই মুহূর্তে কিন্তু প্রচণ্ড ঝড়ো হাওয়া এবং সেই সঙ্গে শিলাবৃষ্টি শুরু হয়েছে ইসলামপুর শহরে। এক্সক্লুসিভলি সেই আবহাওয়ার দুর্যোগপূর্ণ আবহাওয়ার চিত্র আপনারা দেখতে পাচ্ছেন নিউজ টুডে ইন্ডিয়াতে। আপনাদের জানিয়ে দিই, এই মুহূর্তে কিন্তু তীব্র গতিতে ঝড়ো হাওয়া শুরু হয়েছে এবং প্রচুর পরিমাণে ফিল করছে, সেই চিত্র কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যেই কিন্তু শিলাবৃষ্টি শুরু হয়েছে ইসলামপুরে। প্রচণ্ড গতিতে ঝড়ো হওয়ার পাশাপাশি কিন্তু শিলাবৃষ্টি শুরু হয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে ইসলামপুর শহরে দুর্যোগপূর্ণ আবহাওয়া এবং প্রচণ্ড গতিতে ঝড়ের পাশাপাশি কিন্তু শিলাবৃষ্টি হচ্ছে সেই চিত্রই। এবং যারা এই মুহূর্তে বাইরে ছিলেন তারা কিন্তু নিরাপদ স্থানে পৌঁছানোর চেষ্টা করছেন। ফের দুর্যোগপূর্ণ আবহাওয়া ইসলামপুরের। কিছুক্ষণ আগেই আকাশ মেঘলা হয়ে উঠেছিল এবং তারপরে কিন্তু বজ্রবিদ্যুতের আওয়াজ শুরু হয়। আমরা অবশ্যই আমাদের দর্শক শ্রোতাদের জানাবো, এই সময় এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার সময় অবশ্যই নিরাপদ স্থানে আপনাদের থাকা উচিত। এমনটাই কিন্তু আমরা আমাদের আবেদন জানাবো, আপনাদের সরাসরি সেই চিত্র দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু ইসলামপুর শহরের দুর্যোগপূর্ণ আবহাওয়া সরাসরি সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন এবং এক পশলা বৃষ্টিও শুরু হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে শিলাবৃষ্টি এবং এই ঝোড়ো হাওয়ার কারণে কিন্তু এই মুহূর্তে লোডশেডিং গোটা ইসলামপুর শহরে। সেই চিত্রে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। আপনাদের জানিয়ে দিই, এই মুহূর্তে কিন্তু ইসলামপুর শহরে ফের দুর্যোগপূর্ণ আবহাওয়া। মুহূর্তের মধ্যেই আকাশ কালো হয়ে আসার পাশাপাশি ঝোড়ো হাওয়া শুরু হয় এবং শিলাবৃষ্টিও শুরু হয়। আমরা অবশ্যই প্রত্যেককে অনুরোধ করব, আপনারা নিরাপদ স্থানে সবাই থাকার চেষ্টা করবেন এবং ঝোড়ো হাওয়ার পাশাপাশি শিলাবৃষ্টি চলছে এই মুহূর্তে, তার আওয়াজও কিন্তু আপনারা উপলব্ধি করতে পারবেন। পাশাপাশি আপনাদের জানিয়ে দিই, আমাদের কাছে খবর আসছে এই মুহূর্তে কিন্তু নন্দঝাড় এলাকাতেও আমাদের কাছে যেমনটা খবর আসছে, নন্দঝাড় এলাকাতেও প্রচণ্ড শিলাবৃষ্টি এবং ঝড় বৃষ্টি শুরু হয়েছে। পাশাপাশি আপনাদের জানিয়ে দিই, চাকুলিয়া থেকে আমরা যেমনটা জানতে পারছি, চাকুলিয়াতে এই মুহূর্তেও কিন্তু প্রচণ্ড গতিতে ইসলামপুর শহরে ঝোড়ো হাওয়া বইছে। প্রবল বৃষ্টিপাতের সাথে সাথে কিন্তু শিলাবৃষ্টি হচ্ছে। আপনাদের সেই চিত্র আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আমরা যেমন দেখতে পাচ্ছি, আমাদের দর্শক শ্রোতারাই কিন্তু আমাদের বিভিন্ন তথ্য দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখনও কিন্তু সেই শিলাবৃষ্টি চলছে এবং ঠিক যেমনটা হচ্ছে গাইশালেও কিন্তু এই মুহূর্তে শিলাবৃষ্টি হয়েছে। আমরাও আপনাদের কাছে অবশ্যই জানাবো যে আপনারা হচ্ছে সাবধানে থাকবেন। এই দুর্যোগপূর্ণ আবহাওয়াতে যে যেখানেই আছেন আমরা আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সাবধানে থাকুন এবং সুরক্ষিত জায়গায় নিরাপদ স্থানে থাকুন। অন্ততপক্ষে পাকা ছাদযুক্ত কোনো বাড়ি বা আশ্রয়স্থল সেখানে আপনারা থাকবেন, এমনটাই কিন্তু আমরা আপনাদেরকে আবেদন জানাবো। ফের আপনাদের জানিয়ে দিই, মুহূর্তের মধ্যে ইসলামপুরের আবহাওয়ার মধ্যে পরিবর্তন এবং পাশাপাশি আমরা ঠিক যেমনটা জানতে পারছি, উত্তর দিনাজপুরের বিস্তীর্ণ এলাকাতে কিন্তু এই মুহূর্তে ঝোড়ো হাওয়ার পাশাপাশি শিলাবৃষ্টি হচ্ছে, সেই চিত্রে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং এই ঝোড়ো হাওয়ার কারণে কিন্তু ইতিমধ্যেই বিস্তীর্ণ এলাকা জুড়ে লোডশেডিং হয়ে গেছে, বিদ্যুৎ বিভ্রাট ঘটেছে। সেই চিত্রটা আপনাদের দেখানোর চেষ্টা করব। হঠাৎ করেই সেই আবহাওয়ার পরিবর্তন। বিশেষ করে আপনাদের জানিয়ে দিই, আজ কিন্তু আমরা ঠিক যেমনটা আমাদের কাছে খবর আছে, আমাদের তথ্য আমরা যেমন পাচ্ছি যে আজকে শহরের
বিভিন্ন এলাকাতে কিন্তু বেশ কয়েকটি বিয়ের অনুষ্ঠানে ছিল। স্বাভাবিকভাবেই আয়োজক যারা রয়েছেন, বাড়িতে যে অনুষ্ঠান হচ্ছে সেই অনুষ্ঠানের আয়োজক যারা আছেন তারাই কিন্তু অনেকটাই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছেন, এমনটাই আমাদের ক্ষেত্রে তথ্য আছে। আমাদের সারাদিনের যে আপডেট আমাদের কাছে রয়েছে, আজকে কিন্তু মহকুমার বিস্তীর্ণ এলাকায় কিন্তু আজকে বেশ কয়েকটি শুভ অনুষ্ঠান রয়েছে এবং ঠিক সান্ধ্যকালীন যে অনুষ্ঠানগুলো ছিল সেই সান্ধ্যকালীন অনুষ্ঠানে অকস্মাৎ হঠাৎই শিলাবৃষ্টি হওয়ার কারণে এবং সেই সঙ্গে হচ্ছে দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে কিন্তু সেই অনুষ্ঠানগুলোতে ভাটা পড়বে। ফলে যারা নিজেদের বাড়িতে বিভিন্ন ধরনের শুভ অনুষ্ঠান বা আনন্দ অনুষ্ঠান আয়োজন করেছিলেন, সেক্ষেত্রে কিন্তু যথেষ্টই তাদের জন্য কিন্তু যথেষ্ট উদ্বেগের কারণ। আমরা গতকালের আগের দিনও আপনাদের লাইভ আপডেটে বলেছিলাম যে গোটা পশ্চিমবাংলা জুড়ে কিন্তু আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে দুর্যোগপূর্ণ একটি আবহাওয়ার সংকেত দেওয়া হয়েছিল। তরাই এবং ডুয়ার্স এলাকাতে ঠিক যেমনটা আমরা জানতে পেরেছি, আজ সকাল থেকে কিন্তু বৃষ্টি এক পশলা করে বৃষ্টি হয়েছে। যারা আমাদের সঙ্গে নতুন করে যুক্ত হলেন, আমাদের নিউজ টুডে ইন্ডিয়ার দর্শক শ্রোতা বন্ধুরা, তাদেরকে জানিয়ে দিই এই মুহূর্তে ইসলামপুরের আবহাওয়া কিন্তু যথেষ্ট দুর্যোগপূর্ণ। সেই দুর্যোগপূর্ণ আবহাওয়া 8:30টার পর থেকেই ঠিক যেমনটা আমরা দেখি যে আকাশের মুখ কিন্তু গোমরা হয়ে আসে, কালো হয়ে আসে। সন্ধ্যে থেকেই তাপমাত্রার পতন ঘটতে থাকে, আমরা ঠিক যেমনটা দেখেছি। দিনেও কিন্তু তাপমাত্রা যথেষ্ট কম ছিল এবং বিকেল হতে হতেই কিন্তু সেই তাপমাত্রার পরিমাণ পারদ সেটা কিন্তু হঠাৎ করেই নেমে যায়। ব্যারোমিটারের পারদ কিন্তু অনেকটাই নেমে যায়, যেটা কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়ার একটা সংকেত। এবং আপনাদের জানিয়ে দিই এই দুর্যোগপূর্ণ আবহাওয়া কিন্তু ঠিক কিছুক্ষণ আগে শুরু হয়েছে। পাশাপাশি বিভিন্ন এলাকা থেকে আমাদের ভিউয়ার্স যারা রয়েছেন তারা বিভিন্ন কমেন্ট করে কিন্তু নিজেদের এলাকার পরিস্থিতি আমাদেরকে জানাচ্ছেন। আপনাদের জানিয়ে দিই এই মুহূর্তে কিন্তু গোটা ইসলামপুর মহকুমা তো বটেই, আমরা ঠিক যেমনটা জানি যে জেনেছি যে চাকুলিয়া এবং তার পাশাপাশি আমরা যেমনটা খবর পাচ্ছি রামগঞ্জ সংলগ্ন কিছু এলাকাতেও হচ্ছে কিন্তু শিলাবৃষ্টি সংঘটিত হচ্ছে, এমনটাই খবর পেয়েছি। বেশ কিছু জায়গাতে কিন্তু ইসলামপুর শহরে ঝড়ঝঞ্ঝা শুরু হওয়ার পরেই সেই এলাকাতে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। আপনাদের জানিয়ে দিই এই মুহূর্তে গোটা ইসলামপুর মহকুমা জুড়ে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া। আমরা আগেই আপনাদের আবহাওয়ার পূর্বাভাসে জানিয়েছিলাম যে আগামী 2-3 দিন কিন্তু এই ঝড়ঝঞ্ঝাপূর্ণ আবহাওয়া থাকবে। আজকে সকাল থেকেই মেঘাচ্ছন্ন আকাশ ছিল, সন্ধেবেলা থেকে কিন্তু তাপমাত্রা ব্যারোমিটারের পারদ হঠাৎ করেই নামতে থাকে, যেটা দুর্যোগপূর্ণ আবহাওয়ার একটা ইঙ্গিত। এবং ঠিক কিছুক্ষণ আগে থেকেই কিন্তু দমকা ঝড়ো হাওয়া শুরু হয় এবং তার পাশাপাশি শিলাবৃষ্টি শুরু হয়। প্রথম দিকে একটু বড় ধরনের শিলাবৃষ্টি পড়লেও পরবর্তীতে গুড়ি গুড়ি শিলাবৃষ্টি পড়তে থাকে এবং তার ফলে জনগণ যারা ছিলেন তারা ছত্রভঙ্গ হয়ে বিভিন্ন নিরাপদ আশ্রয়ে কিন্তু তারা গিয়ে আশ্রয় নিয়েছেন। হাওয়ার গতিবেগ কিছুটা কমে এলেও এটা যথেষ্টভাবেই একটা আশাব্যঞ্জক বিষয়। আশা করা হচ্ছে কিছুক্ষণের মধ্যে হয়তো আবহাওয়ার কিছুটা উন্নতি হবে, কিন্তু এই মুহূর্তেও কিন্তু বৃষ্টি হচ্ছে। মহকুমার গোয়ালপুকুর এলাকাতেও ঝোড়ো হাওয়ার খবর কিন্তু আমাদের কাছে আসছে।
গোয়ালপুকুর এলাকাতেও ঝোড়ো হাওয়া শুরু হয়েছে, এমনটাই কিন্তু আমাদের কাছে তথ্য রয়েছে। এখনও বিদ্যুতের চমকানি কিন্তু চলছে এবং তার পাশাপাশি বৃষ্টি কিন্তু এখনও হচ্ছে। ফলে যারাই যেই স্থানেই আছেন তারা সুরক্ষিত এবং নিরাপদ স্থানে থাকুন। অন্ততপক্ষে এই সময়কালে কেউ গাছের নিচে, বিশেষ করে বা কোনো বিদ্যুৎ স্তম্ভের নিচে এই মুহূর্তে দাঁড়িয়ে না থাকাই ভালো। এটা আমাদের হচ্ছে আপনাদের কাছে অনুরোধ। সবাই সুরক্ষিত থাকুন, সেফ থাকুন, এটাই আমরা চাইব। এবং আমাদের দর্শক শ্রোতারা আমাদের যথেষ্টভাবে প্রতিদিন উৎসাহিত করেন যে আমরা সব ধরনের খবরগুলো আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করি। বৃষ্টি কিন্তু এখনও হচ্ছে। অনেকেই কমেন্ট করছেন, তার মধ্যে একজন কমেন্ট করেছেন রাজা মিশ্রা বাবসা মন্দির থেকে, দাদা আপনার খেয়াল রেখেগা। অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে, আপনার এই সুন্দর শুভকামনা আমাদের জন্য। বিশেষ করে এই দুর্যোগপূর্ণ আবহাওয়াতেও আপনাদের জন্য আমরা আপডেট নেওয়ার চেষ্টা করেছি। এখনও বৃষ্টি ধারা অব্যাহত এবং তার পাশাপাশি বিদ্যুতের চমকানি অব্যাহত। আপনাদের জানিয়ে দিই, এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে কিন্তু বহু যে অনুষ্ঠান বাড়ি রয়েছে, যেসব জায়গাতে অনুষ্ঠান হচ্ছে তাদের জন্য কিন্তু এটা যথেষ্ট একটা উদ্বেগের কারণ। আপনাদের জানিয়ে দিই, যারা নতুন করে আমাদের সঙ্গে যুক্ত হলেন তাদেরকে জানিয়ে দিই, এই মুহূর্তে গোটা ইসলামপুর মহকুমায় দুর্যোগপূর্ণ আবহাওয়া, ঝোড়ো হাওয়ার সাথে সাথে বৃষ্টি এবং শিলাবৃষ্টি সংগঠিত হলো। তাৎপর্যভাবে আপনাদের জানিয়ে দিই, পরশু দিনের লাইভ আপডেটে আমরা জানিয়েছিলাম গোটা উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু আগামী 2-3 দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। হাওয়া অফিস সূত্রে কিন্তু এমনটাই তথ্য প্রকাশ করা হয়েছিল এবং আমরাও হচ্ছে আপনাদেরকে সাবধানবাণী শুনিয়েছিলাম। আপনাদের জানিয়ে দিই যে রমজান মাস চলছে, এই মুহূর্তে আর কদিন পরেই ঈদ। সেই ঈদের কেনাকাটায় কিন্তু আমজনতার অনেকে মশগুল, কিন্তু সেই মুহূর্তে বিভিন্ন শপিং মলগুলোতে জনতা যারা ঢুকে পড়েছিলেন তারা কিন্তু মার্কেটিং করা চলাকালীন হচ্ছে বৃষ্টি শুরু হয় এবং এই মুহূর্তে অনেক কিন্তু সেফ এবং সিকিউরভাবে নিজের জায়গায় বা বাড়িতে ফিরে যাওয়ার চেষ্টা করছেন, নিকটাত্মদের সহযোগিতা নিচ্ছেন। কিন্তু বৃষ্টি কিন্তু এখনও অব্যাহত আছে ইসলামপুর শহরে। এবং আপনাদের জানিয়ে দিই, দুর্যোগপূর্ণ আবহাওয়া কিছুক্ষণ আগে প্রচণ্ড গতিতে ঝোড়ো হাওয়া ছিল, যেই হাওয়ার গতি কিন্তু অনেকটাই কমে এসছে এবং আগামী কিছুক্ষণের মধ্যে হয়তো আবহাওয়ার উন্নতি হতে পারে, এমনটাই কিন্তু আমরা মনে করছি। তবুও কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি কমলে আমরা আপনাদের অনুরোধ করব নিরাপদ স্থানে সবাই চলে যাবেন। ইফতার আলম ভাই লিখছেন সাবধানে থাকবেন। অনেকেই লিখছেন সাবধানে থাকবেন, এটা কোথায় সাবধানে থাকবেন অনেকে লিখছেন। আপনাদের জানিয়ে দিই, ইসলামপুর মহকুমা জুড়েই কিন্তু এই চিত্র রয়েছে, গোটা ইসলামপুর মহকুমা জুড়েই কিন্তু এই চিত্র রয়েছে। আপনাদের জানিয়ে দিই, দুর্যোগপূর্ণ আবহাওয়া।
বৃষ্টি অনেকটাই কমে এসছে আপনাদের জানিয়ে দিই, এবং পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়েছে। স্বাভাবিকভাবেই ঘড়ির কাঁটায় এখন যা সময় আমরা দেখতে পাচ্ছি রাত 10টা 10 এই মুহূর্তে সেফ অ্যান্ড সিকিউরভাবে, এবং আবহাওয়ার যেহেতু কিছুটা উন্নতি হয়েছে, সকলের বাড়ি ফিরে যাওয়াটা বা নিজের কর্মস্থলে ফিরে যাওয়াটাই কিন্তু শ্রেয় বলে আমরা মনে করছি। তাই আপনাদের সকলকে আরেকবার শুভরাত্রি জানাচ্ছি, এবং নেক্সট আপডেটের জন্য তৈরি থাকবেন। অনেকে কমনে রঞ্জন বিশ্বাস একজন হচ্ছেন, দাদা এই বৃষ্টিতে ড্রেনগুলোর অবস্থা সম্পর্কে যদি কিছু দেখেন এবং ইসলামপুরের মাননীয়দের দৃষ্টি আকর্ষণ করেন, অবশ্যই দেখুন, সেটা আলাদা বিষয়। সেই বিষয়ে আমরা অবশ্যই মানুষের সমস্যা, সার্বিক সমস্যা অবশ্যই জনপ্রতিনিধিদের প্রতি তাদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করব। আপনার এই মূল্যবান কমেন্টের জন্য অনেক অনেক ধন্যবাদ। তবে আপনাদের জানিয়ে দিই যে যারা নতুন করে যুক্ত হলেন, যে এই মুহূর্তে কিন্তু আবহাওয়ার অনেকটা উন্নতি হয়েছে। যদিও আজকে বিভিন্ন পরিণয়ের যে অনুষ্ঠান, বিবাহের যে অনুষ্ঠান বিভিন্ন জায়গায় রয়েছে, শহরের বিভিন্ন জায়গায় তো বটে, গোটা মহকুমা জুড়েই আজ শুভদিন হওয়ার কারণে বিভিন্ন শুভ অনুষ্ঠান ছিল, সেখানে কিন্তু সেই অনুষ্ঠানগুলো বৃষ্টিবিঘ্নিত হলো, এবং তাদের মধ্যে যারা উদ্যোক্তা বা আয়োজক, যাদের বাড়িতে অনুষ্ঠান রয়েছে, তারা কিন্তু যথেষ্ট উদ্যোগে রয়েছেন। নেক্সট আপডেটের জন্য অবশ্যই আমাদের লাইভ আপডেটগুলো পাওয়ার জন্য জুড়ে থাকবেন নিউজ টুডে ইন্ডিয়ায়। আর জানিয়ে দিই, আপনাদের ভালোবাসাতেই নিউজ টুডে ইন্ডিয়া তার সঠিক দিশা পায় এবং অনেক উৎসাহ পায়। এভাবেই জুড়ে থাকুন নিউজ টুডে ইন্ডিয়াতে। এতক্ষণ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য ধন্যবাদ, এবং টাইম টু টাইম সেই আপডেটগুলো পেতে জুড়ে থাকুন নিউজ টুডে ইন্ডিয়াতে। বেশি বেশি করে শেয়ার করুন, যাতে জনমানুষের সার্বিক সমস্যা এবং তাদের সমস্যাগুলোর পাশাপাশি বিভিন্ন ধরনের যে নিত্যনৈমিত্তিক খবর তার সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্টে সেফ অ্যান্ড স্টে সিকিউর। হ্যাভ এ গুড নাইট।